আজ করে দেখাবো চকলেট কেক। চকলেট কেক করার জন্য আমি নিয়েছি 4 প্যাকেট ক্রিম বিস্কিটস চকলেট ফ্লেভারের। এগুলো আমি মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নেব। এবার এতে 1 কাপ মিল্ক অ্যাড করলাম, করে আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নেব। এবার আমরা একটা ইনো ফুড সল্ট এতে মেশাবো, 1 প্যাকেট। একটা বেকিং ডিশে আমি অয়েল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে কেকটা না এতে আটকে যায়। কিছু চকলেট চিপস আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার মাইক্রোওয়েভে 100%-এ 4 মিনিট দিলাম। আমরা একটা টুথপিক দিয়ে দেখে নেব কেকটা হয়েছে কিনা। টুথপিকটা একদম ক্লিন, তার মানে কেকটা আমার হয়ে গেছে। রেডি আমার চকলেট কেক। এটা ভীষণ নরম, স্পঞ্জি হয়েছে। একটু ডেকোরেশন করার জন্য আমি এর ওপর একটু চকলেট সস ছড়িয়ে দেব। আপনারা হুইপ ক্রিমও মেশাতে পারেন আপনাদের ইচ্ছে মতন। রেডি হয়ে গেল আমাদের চকলেট কেক, 5 মিনিটের চকলেট কেক। আপনারা এটা যে কোনো বিস্কিট দিয়ে বানাতে পারেন, ওরিও অথবা বারবান, যে কোনো চকলেট বিস্কিট দিয়ে বানাতে পারেন। খুব ভালো হয় খেতে, ভীষণ নরম। Just see. Thank you.